হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সবাই বাড়িতে আছো, সেভ আছো। আজকে আমি তোমাদের সাথে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। এটা একটা মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও। আমাকে অনেক দিন ধরে আমার এক ইউটিউব ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করছে একটা সেনজিং চ্যালেঞ্জ করার জন্য। বিশেষ কারণবশত আমার কিছুদিন ধরে করা হচ্ছিল না, তাই ভাবলাম চলো আজকে এই ভিডিওটা করা যাক। আমি এখানে যে সেনজিং চ্যালেঞ্জটা করবো, এখানে রেড চিলি পাউডার তার জন্য নিয়েছি। আর এখানে কিন্তু আমি রেড চিলি পাউডার দিয়ে সেনজিং চ্যালেঞ্জটা করবো। আর আমাকে যে ইউটিউব ফ্রেন্ডসরা রিকোয়েস্ট করেছিল, ওখানে বলেছিল যে রেড চিলি পাউডার অ্যান্ড চিকনি পাউডার, মানে যেটা আর কি খৈনি হয়তো বলে, সেই নসি, এই দিয়ে কিন্তু ওকে দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমাকে সেনজিং চ্যালেঞ্জ করতে বলেছিল। বাট আমার কাছে চিকনি পাউডারটা নেই, অ্যাভেলেবেল নেই, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি কিন্তু এখানে রেড চিলি পাউডার নিয়ে নিয়েছি। রেড চিলি পাউডার দিয়ে আমি এই সেনজিং চ্যালেঞ্জটা করবো। আর আমি একটা কিন্তু সেনজিং চ্যালেঞ্জ করেছি, অলরেডি আমার ভিডিওটা আপলোড করা আছে। তোমরা চাইলে আমার পুরনো ভিডিওটা দেখতে পারো, খুবই ইন্টারেস্টিং। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক, তোমরা চাইলে কিন্তু চেক আউট করতে পারো। দেখো পুরো টকটকে লাল রেড চিলি পাউডার। আমি এইটা দিয়েই কিন্তু আজকে সেনজিং চ্যালেঞ্জটা করব। আমার খুবই ভয় লাগছে, জানি না কী হবে। থ্যাংক ইউ, তোমরা দেখতেই পাচ্ছ এটাও নিয়ে নিয়েছি। তাহলে চলো বেশি বকবক না করে লেটস গেট স্টার্টেড। এখানে দেখো টকটকে কিন্তু লাল দেখতেই পাচ্ছ। আমি এখানে কিন্তু রেড চিলি পাউডারটা আমি একটা বলে নিয়ে নিয়েছি। তাহলে চলো স্টার্ট করা যাক। হাঁচের জায়গায় কাশি হচ্ছে। মাই গড, আমার নাক দিয়ে চোখ দিয়ে বাবা, নাক দিয়ে চোখ দিয়ে পুরো জল। বাবা, আমার হাঁচি দিয়ে দিতে পুরো অবস্থা খারাপ। তো আশা করি আমার এই সেনজিং চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। তো এরকম ধরনের কোনো চ্যালেঞ্জ ভিডিও আমাকে রিকোয়েস্ট করতে পারো, আমি চেষ্টা করবো সেরকম ধরনের চ্যালেঞ্জিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করা। আর আশা করি আমার এই ভিডিওটা তোমাদের এন্টারটেনমেন্ট করতে পেরেছে। তো যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা কিন্তু তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, ওকে বাই।